স্টেশন থেকে 6.5 কিলোমিটার দূরে এই ফরেস্ট সাফারি পার্ক। এখানে দু ধরনের সাফারি হয়। একটি হলো গ্লাস ব্রিজে যাওয়ার জন্য বাসে করে সাফারি, সেখানে দুপাশে সেরকম কিছু দেখার নেই, শুধু জার্নিটা উপভোগ করা যায়, এসি বাস। আরেকটি হয় জঙ্গল সাফারি, সেখানে সিংহ, হাতি, হরিণ দেখার ভালোই সুযোগ পাওয়া যায়। সাফারি পার্কে সব থেকে মূল আকর্ষণ হলো গ্লাস ব্রিজ। এছাড়াও সাসপেনশন ব্রিজ, জিপলাইন, রাইফেল শুটিং, ওয়াল ক্লাইম্বিং, এছাড়া নানা ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে। প্রত্যেকটার রেট কিরকম কি সে ওখানে চার্টে লেখা আছে এবং অনলাইনে চাইলে আলাদা আলাদাভাবে বুকিং করা যায়। সাফারি করে ফেরার সময় এখানে 180 ডিগ্রি একটা শো আছে, সেটাও দেখে নেওয়া যায় এবং সম্পূর্ণ বিনামূল্যে।